नमस्कार कुसुम टीवी रो खबर आजिरो कार्यक्रम को आपनंकु स्वागत आजिरो मुख्य खबर बंधन स्वास्थ्य कार्यक्रम पक्षरु विश्व स्तन्यपान सप्ताह पालित कांधरे मुहा हेले रोगी बीजेपी पक्षरु एक सांपादिक सम्मेलनी ভৈরবগড়ার প্রসিদ্ধ ভৈরব মন্দিরর অস্ত্র ও অলঙ্কার চোরি অভিযোগ নদীর ভাসুতি মৃতদেহ উদ্ধার কলা পুলিশ বিদ্যালয়গুড়ি রূপান্তরীণ কার্যক্রম অনুধ্যান কলে জেলাপাল সম্পূর্ণ খবর যা আগর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন কু ক্লিক করতু আসন্ত যা সম্পূর্ণ খবর দিস প্রোগ্রাম ইজ স্পন্সর্ড বাই साइकोसोम चैरिटेबल ट्रस्ट एंड देवी फाउंडेशन नमस्कार आसन तो आमे समस्त एक हेबा निज को कोरोना युद्ध रे शामिल करबा सरकार कर कोविड गाइडलाइन नियम को मानि देश को कोरोना मुक्त करिबारे सहाय हेबा जय हिंद বন্ধন স্বাস্থ্য কার্যক্রম পক্ষ বিশ্ব স্তন্যপান সপ্তাহ পালিত ভদ্রক জেলা তিহিড়ি ব্লক বন্ধন স্বাস্থ্য কার্যক্রম পক্ষ বিশ্ব স্তন্যপান সপ্তাহ পালিত হয়ে যাই মঙ্গলবার পূর্বাহ্নে গোলা পোখরী অঙ্গনবাড়ি কেন্দ্রের প্রসূতি ও গর্ভবতী মানুষ স্তন্যপান ও পিলাঙ্ক স্বাস্থ্য সম্পর্কে সচেতন করা যাই শিশু জন্ম হওয়ার 30 মিনিট মধ্যে স্তন্যপান করা পশু ক্ষীরক ছুঁয়া পিআইবা ছুঁয়া ছাস নহেবা পর্যন্ত কেবল মা ক্ষীর ব্যতীত অন্য কিছু বাহার খাদ্য ন খুয়াইবা নিয়মিত স্তন্যপান করাইবা দুইটি স্তন মধ্যরু গোটে স্তনর ক্ষীর সরিলা পরে হি অন্য স্তনর ক্ষীর দেওয়া পরামর্শ দিয়া যাই বন্ধন স্বাস্থ্য কর্মসূচি মিলিলতা সাহুঙ্ পৌরোহিত্যরে আয়োজিত উক্ত স্তন্যপান দিবসরে মুখ্য অতিথি ভাবে ফতেপুর পঞ্চায়েত সরপঞ্চ ঝরণা জেনা সম্মানিত অতিথি ভাবে স্বাস্থ্যকর্মী রীতাঞ্জলি সেনাপতি ও অঙ্গনবাড়ি কর্মী আরতীলতা নায়ক প্রমুখ যোগ দেই সচেতনতামূলক বক্তব্য দেইথিলে এই কার্যক্রমে বন্ধনর স্বাস্থ্য সহায়িকা ও কর্মচারী প্রমুখ পরিচালনার সহযোগ করিথিলে আজি যো মা বিষয়ে আলোচনা করতেন যে আমার বন্ধন মানে আসছেন সচেতন করতেন যে পিলামানঙ্কু কেমিতি ଆମର ପୁଷ୍ଟିକର ଖାଦ୍ୟ ଖାଇବାକୁ ଦେବେ ମାଆମାନେ କେମିତି ପିଲାଙ୍କର ଯତ୍ନ ନେବେ ତାଙ୍କର ହେପାଜତ କଲେ ପିଲାମାନେ କି ପ୍ରକୃତି ମାନେ ଉନ୍ନତି ପାଇପାରିବେ ବନ୍ଧନରୁ ଆସିକି ବହୁତ ମାଆମାନଙ୍କୁ ଭଲ ଭାବରେ ସଚେତନ ଦେଉଛନ୍ତି ଆଜି ବନ୍ଧନ ସ୍ୱାସ୍ଥ୍ୟ କାର୍ଯ୍ୟକ୍ରମ ଜୟପୁର ଆଜି ସମସ୍ତ ଗର୍ଭବତୀ ମା ପ୍ରସୂତି ମା ଉପସ୍ଥିତ ହେଇଥିଲେ ସବୁ ଏନ୍ ଏମ୍ ଦିଦି ସରପଞ୍ଚ ମାନେ ଅତିଥି ଭାବରେ ଆସିକି ସ୍ୱାସ୍ଥ୍ୟ ଶାନ୍ତି ଶୃଙ୍ଖଳା ଭାବରେ ଉପସ୍ଥାପନ ପରିଚାଳନା କରିଥିଲେ ତ ଆଜି ମୁଁ ଆଜି ଆମ ପ୍ରସୂତି ମା ଗର୍ଭବତୀ ମାଙ୍କୁ ଆଜି ଉପଦେଶ ଦେଲି କି ମାଆର ପ୍ରସୂତିର ବିଷୟ ଗୁରୁତ୍ୱ ବିଷୟ ବୁଝେଇଲି ସେ ପ୍ରସୂତିର କେତେ ମିଳିବ ଦେବା ଉଚିତ ଗର୍ଭବତୀ ପ୍ରସୂତି ମାଙ୍କୁ ଆଉ ତା ଖାଦ୍ୟ ବିଷୟରେ ବୁଝେଇଲି ସେ ପ୍ରସୂତି ମା ଯାହାକୁ ଜନ୍ମ ଦେଉଛି ନବଜାତ ଶିଶୁ ଛଅ ମାସ ପରେ ତାକୁ କି କି ଖାଦ୍ୟ ଦେବା ଉଚିତ କି କି ଖାଦ୍ୟ ଦେଲେ ସତର୍ଥ ଠିକ ହଜମ କରିପାରିବ ପ୍ରସୂତିର ଖାଇବା ଦ୍ୱାରା ଗୋଟେ ଶିଶୁର ରୋଗ ପ୍ରତିରୋଧ ଅଧିକ ବଢ଼ଉଛି ଏବଂ ମାଆର ପ୍ରସୂତିର ଆଖିପଡ଼ି ଶକ୍ତି ଅଧିକ ଅଛି ତ ସେ ବିଷୟ ଗୁରୁତ୍ୱ ବିଷୟରେ ମାଆମାନଙ୍କୁ ଜିନିଷ ସଞ୍ଜୟ ଦାସ ରିପୋର୍ଟ କୁସୁମ ଟିଭି କାନ୍ଧରେ ମୁହାଁ ହେଲେ ରୋଗୀ ରାୟଗଡ଼ା ଜିଲ୍ଲା କାଶୀପୁର ଶଙ୍କରଡ଼ା ପଞ୍ଚାୟତ ନିଶିଖାଲ ଗ୍ରାମ ଓ ପୋଡ଼କଣା ରାସ୍ତା ଶୋଚନୀୟ ହୋଇପଡ଼ିଛି ଗ୍ରାମଠାରୁ 5 କିଲୋମିଟର ପୂର୍ବରୁ ରାସ୍ତା ଏତେ ଖରାପ ହୋଇପଡ଼ିଛି ଯେ ଯାହାଫଳରେ ଆମ୍ବୁଲାନ୍ସ ଯିବା କଷ୍ଟକର ହୋଇପଡ଼ୁଛି ଏହି ଗ୍ରାମରେ 160 ପରିବାର ରୁହନ୍ତି ବର୍ଷା ଦିନ ହେଲେ ଚାଲିକି ଯିବା ଏମାନଙ୍କ ପାଇଁ କଷ୍ଟ ସରକାର ଏ ବାବଦରେ କୋଟି କୋଟି ଟଙ୍କା ଖର୍ଚ୍ଚ କରୁଥିଲେ ମଧ୍ୟ ଏ ଗ୍ରାମକୁ କାହାର ନଜର ନାହିଁ ଏଣୁ ସମସ୍ତ ଗ୍ରାମବାସୀ ଅନୁରୋଧ କରିଛନ୍ତି କି ଯଥାଶୀଘ୍ର ପ୍ରଶାସନ ଏହାକୁ ତଦନ୍ତ କରି ଗ୍ରାମର ରାସ୍ତା ତିଆରି କରିବା ପାଇଁ ରାୟଗଡ଼ାରୁ ପ୍ରଫୁଲ୍ଲ କୁମାର ବେହେରାଙ୍କ ରିପୋର୍ଟ କୁସୁମ ଟିଭି ବିଜେପି ପକ୍ଷରୁ ଏକ ସାମ୍ବାଦିକ ସମ୍ମିଳନୀ ଚଳିତ ମାସ 2 ତାରିଖ ଭାରତୀୟ ଜନତା ପାର୍ଟି ତିହିଡ଼ି ବ୍ଲକ ତରଫରୁ ତିହିଡ଼ି ବ୍ଲକରେ ବ୍ୟାପକ ଦୁର୍ନୀତିର ପର୍ଦ୍ଦାଫାସ କରିବା ପରିପ୍ରେକ୍ଷୀରେ ଏକ ଗଣଧାରଣାର ଡାକରା ଦିଆଯାଇଥିଲା ବ୍ଲକରେ ହେଉଥିବା ପ୍ରଧାନମନ୍ତ୍ରୀ ଆବାସ ଯୋଜନା ରାସନ କାର୍ଡ ଏନ୍ଆର୍ଜିଏସ୍ ପ୍ରଭୃତି ଜନକଲ୍ୟାଣକାରୀ ଯୋଜନାରେ ବ୍ୟାପକ ଦୁର୍ନୀତି ଓ ଅନିୟମିତତା ପ୍ରତିବାଦରେ ଗଣଧାରଣା ଦିଆଯାଇଥିଲା ତେବେ ଏହି ସମୟରେ ବ୍ଲକରେ କୌଣସି ସୁରକ୍ଷା ବ୍ୟବସ୍ଥା ପୋଲିସ ତରଫରୁ କରାଯାଇନଥିଲା ଏହାର ସୁଯୋଗ ନେଇ ଶାସକ ଦଳର କିଛି ଅସାମାଜିକ ଲୋକ ଆସି ସରକାରୀ ଆସବାବପତ୍ର ଭାଙ୍ଗିବା ସହ ବିଶୃଙ୍ଖଳିତ ଆଚରଣ କରିଥିଲେ ବୋଲି
বিজেপি পক্ষর আজ এক সাংবাদিক সম্মিলনী প্রকাশ করা যাই। তবে উদ্দেশ্যমূলকভাবে পুলিশ কু অস্ত্র করে ভারতীয় জনতা পার্টি কু বদনাম করা দলর কিছু কর্মী মানুষ গিরফ করে দল পক্ষর তীব্র নিন্দা করা যাই। এইপরি হীন কার্যকলাপ তুরন্ত বন্ধ নকলে ভারতীয় জনতা পার্টি তরফ জেলা প্রত্যেক ব্লক থানা ঘেরাও করা যাওয়া সহ আন্দোলন কু তীব্রু তীব্রতর করা যাব। আগামী দিনে এখন রাজ্যস্তরীয় প্রতিবাদ করা যাওয়া সহ বিধানসভা ও ডিজি অফিস ঘেরাও করা যাব বলে চেতাবনী দিয়া যাইছি। আজি পরে যদি ডিডি পুলিশ কোনসি লোক ভারতীয় জনতা পার্টির কোনসি লোককে আরেস্ট করিব তাহলে আগামী দিনে আমি ভদ্রক জেলার প্রত্যেক থানা ঘেরাও করিব এবং ব্লক আগরে ধারণা দেওয়া পাই নিষ্পত্তি নেই। যে ভাঙ্গুলে আমার ডিমান্ড সেই মানুষ পুলিশ আরেস্ট করু, যে নিরীহ হিতাধিকারী মানে যাই সেটি আন্দোলন করা বসি জন গণ আন্দোলন করুলে সে আরেস্ট করা বিরুদ্ধে আজ আপনার আমি ডাকিছি। প্রকৃতরে আমার যে প্রধানমন্ত্রী আবাস যোজনা যে দলীয় ভিত্তরে বিজেডি দল তার কর্মী মানুষ ইনক্লুজন লিস্ট এনলিস্টেড করছেন তা বিরুদ্ধে আমার যোগ্য হিতাধিকারী কিভাবে ভাবে তাঁর হক পাইবে ঘর পাইবে সেইপাই ভারতীয় জনতা পার্টি সেটারে জন আন্দোলন করা গণ আন্দোলন করা সেটার যাই গণধারণা দিয়েছিল তাকে ভারতীয় জনতা পার্টির এই যোজনা কিভাবে ভাবে বিফল করবে চঞ্চকতা ভাবে বিজেডি দলর কর্মী মানে সেটার ব্লক কু যাই এই ঘটনা সব ঘটাই পুলিশ দ্বারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা মানুষ কর্মী মানুষ আরেস্ট করা যোজনা করছেন। ভদ্রকর সুরেশ কান্ত রিপোর্ট কুসুম টিভি। নমস্কার, আসন্তু আমি সমস্তে এক হেবা নিজকু করোনা যুদ্ধে সামিল করিবা। সরকারঙ্কর কোভিড গাইডলাইন নিয়মকু মানি দেশকু করোনা মুক্ত করিবারে সহায় হেবা। জয় হিন্দ। ভৈরবগড়ার প্রসিদ্ধ ভৈরব মন্দিরর অস্ত্র ও অলঙ্কার চোরি অভিযোগ। রায়গড়া জেলা মুনিগুড়া থানা অন্তর্গত ভৈরবগড় গ্রামে প্রসিদ্ধ ভৈরব মন্দিরর অস্ত্র ও অলঙ্কার চোরি অভিযোগ হয়েছে জনাপড়ছে। এনে গ্রামবাসী তরফ মুনিগুড়া থানার এক লিখিত অভিযোগ করেছেন। রবিবার মধ্যবর্তী রাত্রে এই চোরি হয়েছে বেড়ে সকালে মন্দিরর পূজারী মন্দিরক আসি দেখা বেড়ে মন্দিরর মুখ্য দ্বারে তালা ভঙ্গা যাই। মন্দির ভিতরক পূজারী আসি পূজা পাওয়া দেবতা অস্ত্র ও অলঙ্কার নথি তুরন্ত গ্রামবাসী জনাই। গ্রামবাসী সমেত সরপঞ্চ মন্দিরক যাই ঘটনা সম্পর্কে জাঁথি। লিখিত অভিযোগ পাইবা পরে এসডিপিও আকাশ চন্দ্র সাহু, আইআইসি সুজ্ঞানী সাহু, অন্য অধিকারী ও কর্মচারী মানে মন্দিরে পৌঁছি তদন্ত জারি রাখা সহ রায়গড়ার সন্ধানী কুকুর সহ সাইন্টিফিক টিম পৌঁছি তদন্ত পরে চোরির সমস্ত তথ্য জনাপড়ব বলে এসডিপিও শ্রী সাহু প্রকাশ করেছেন। মন্দিরর চোরি হয়েছে সামগ্রীগুড়ি হল পূজা পাওয়া দুইটি অস্ত্র সহ রূপা মুকুট, আখি, নাক, জিভ, চিতা আদি চোরি হয়ে যাই। মন্দিরর হুন্ডি ভাঙ্গি পয়সা ও অন্যান্য জিনিস চোরি হয়ে যাই। রায়গড়ার প্রফুল্ল কুমার বেহরাঙ্ক রিপোর্ট কুসুম টিভি। নদীরে ভাসুথিবা মৃতদেহকু উদ্ধার কলা পুলিশ। ভদ্রক জেলা অন্তর্গত উল্লঙ্গ পঞ্চায়েতর গোবিন্দপুর গ্রাম শাড়ন্দী পোল নিকটরে বৃদ্ধক মৃতদেহ ভাসুথিবার দেখি স্থানীয় সরপঞ্চ পুলিশকু খবর দেবা পরে গ্রামাঞ্চল পুলিশ পৌঁছি মৃতদেহকু উদ্ধার করি শব ব্যবচ্ছেদ পাই ভদ্রক মেডিকালকু পঠাইছি। তবে সূচনা অনুযায়ী গোবিন্দপুর গ্রামর শামসুদ্দিন সাহা নামক ব্যক্তি বয়স 61 বর্ষ, পিতা হমিদ সাহা দুই দিন পূর্ব নিখোঁজ লে। পরিবার লোকে বহু খোঁজাখোঁজি করা পরে পাই নথিলে আজি স্থানীয় লোকে পোল পাখরে ভাসুথিবার দেখি সরপঞ্চকু খবর দেইথিলে। ভদ্রকরু সুরজ খানক রিপোর্ট কুসুম টিভি। বিদ্যালয়গুলির রূপান্তরীণ কার্যক্রম অনুধ্যান কলে জেলাপাল। ওড়িশা সরকারঙ্ক নির্দেশ অনুযায়ী জেলার প্রথম পর্যায়ে 7টি উচ্চ বিদ্যালয়কু
5G অধীনে রূপান্তরণ করা নিমন্তে নিষ্পতি নিয়া যাইথিবারু এহাকু কার্যকরী করিবা নিমন্তে জিলাপাল শ্রী সরোজ কুমার মিশ্র জিলার কেতোটি প্রমুখ বিদ্যালয়গুলিক চয়ন করে তাহার নবীকরণ কার্যকু অনুধ্যান করিছন্তি। আজ প্রথমে রায়গড়া শহরের সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় পরিদর্শন করে কার্যক্রম অনুধ্যান করে এতে বিদ্যালয়ের প্রধান শিক্ষয়িত্রী পৌর নির্বাহী অধিকারী জেলা শিক্ষা অধিকারী সহ আলোচনা করে এপরে কুমতুল পেটার প্রতিষ্ঠিত উগ্রতারা বিদ্যালয় পরিদর্শন করে এখানে রায়গড়া বিডিও ও জেলা শিক্ষা অধিকারী সহ আলোচনা করে এপরে কল্যাণ সিংপুর ব্লকর শিকারপাই উচ্চ বিদ্যালয় পরিদর্শন করে সরকারের 5G বিভাগ অধীনে উন্নতিকরণ নিমন্তে বিদ্যালয়ের বিভিন্ন সমস্যা ও সমাধান উপরে বিদ্যালয় কর্তৃপক্ষ গোষ্ঠী উন্নয়ন অধিকারী তহসিলদার পূর্বতন ছাত্র সরপঞ্চ বিদ্যালয়ের সভাপতি সহ আলোচনা করে বিশেষ করে বিজ্ঞানগার পাঠাগার শ্রেণীগৃহ পিবা পানির ব্যবস্থা স্যানিটাইজর ব্যবস্থা বিদ্যুৎ খেলপড়িয়া বগিচা বিদ্যালয়ের পরিষ্কার পরিচ্ছন্নতা ছাত্রছাত্রী মানক বসবা ব্যবস্থা উপরে বুলি দেখিলে বিদ্যালয়মানকরে নূতনভাবে স্মার্ট ক্লাস কেউটি হব ই পাঠাগার ও অন্যান্য অত্যাধুনিক শিক্ষণীয় বিষয়ে আলোচনা মধ্য করে নূতন জ্ঞানকৌশলের ছাত্রছাত্রী মানুষ শিক্ষাদান করা নিমন্তে বিশেষভাবে প্রস্তুত করা জেলাপাল নির্দেশ দিয়েছিল সমস্ত নির্মাণ কার্য আসন্তা অক্টোবর সুদ্ধা সারিবাকু জেলাপাল কইতিলে কল্যাণ সিংপুর ব্লক পরিদর্শন সময়ে জেলাপালক সহিত জেলা শিক্ষা অধিকারী শ্রী পূর্ণচন্দ্র পরিহা বিডিও কালুচরণ নায়ক তহসিলদার দেবাশিষ কর বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি সদস্যবৃন্দ সরপঞ্চ পুরাতন ছাত্র সংঘর সদস্য মানে উপস্থিত থিলে। রায়গড়ার প্রফুল্ল কুমার বেহেরাঙ্ক রিপোর্ট কুসুম টিভি। খবর আজির কার্যক্রমকু এইটি রাখুছু।